হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। এমনিতে কিন্তু একটা দারুণ আপডেট চলেছে। আপডেটটি হচ্ছে ইমো রিংটোন এর উপর। এই আপডেটটি আপনারা কীভাবে করবেন এবং কি আপডেট এসেছে সব কিছু বিস্তারিত আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপডেটটি হচ্ছে আপনারা আগে কি করতেন, এখান থেকে ইউজ ফোন রিংটোনে ক্লিক করে ফোনের ভিতর যেগুলো রিংটোন আছে সেগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন, অথবা আপনারা ইমোতে যেগুলো ডিফল্টভাবে সেট হয়েছে সেটা কিন্তু আপনাদের কল দিলে সেই আওয়াজটাই কিন্তু হতো, অথবা আপনারা এখান থেকে আদার ডিভাইসে ক্লিক করে এখান থেকে আপনার মোবাইলে যেগুলো অডিও মিউজিক আছে সেখান থেকে আপনারা এখানে রিংটোন ব্যবহার করতে পারতেন। নতুন আপডেটটা হচ্ছে আপনারা এখন থেকে আপনার আর এখানে ইউজ ভিডিও সাউন্ড, অর্থাৎ আপনারা এখান থেকে ভিডিও থেকে সাউন্ড নিতে পারবেন। অর্থাৎ আপনারা এখানে ইউজ ভিডিও সাউন্ডে ক্লিক করে এখান থেকে আপনারা যে ভিডিওটি আপনার পছন্দ হয় সেখান থেকে, অর্থাৎ আপনার যে ভিডিও সাউন্ডটি পছন্দ আপনারা সেই ভিডিওটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু সেই ভিডিও সাউন্ডটা কিন্তু ইমোতে অ্যাড হয়ে যাবে। তারপর আপনাকে যে কল দেবে সেই সাউন্ডটাই কিন্তু আপনার মোবাইল ফোনে সেটাই কিন্তু আওয়াজ হবে। এই আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ইমোটা আপডেট করে দিবেন। আপডেট করার পর কিন্তু এই আপডেটটা আপনাদের মোবাইল ফোনে চলে আসবে। এই আপডেটটি করার জন্য প্রথমে আপনারা এখানে আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে নোটিফিকেশন আসার পর এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কল, এই কলে ক্লিক করে দিন। কলে ক্লিক করার পর আপনারা দ্বিতীয় নম্বর অপশন রিংটোন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সেই আপডেটটা কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে আপনারা ইউজ ভিডিও সাউন্ডে ক্লিক করে এখানে আসার পর আপনারা এখানে যে ভিডিও সাউন্ডটি আপনারা অ্যাড করতে চান সেই ভিডিওতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা করে দেবেন। ইউজে ক্লিক করার পর কিন্তু এখানে সেটা এখানে সেট হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে যদি আপনার সেই রিংটোনটি আবার যদি কেটে দিয়েছেন তাহলে এখানে রিসেটে ক্লিক করে দিন, তাহলে সেই রিংটোনটা আবার কেটে যাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, ধন্যবাদ।